হ্যালো বন্ধুরা, বর্তমান এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আপনারা জানবেন সমুদ্রে কিছু ভয়ঙ্কর জানোয়ারের কথা, যারা এক নিমিষেই যে কোনো জাহাজকে ডুবিয়ে ফেলতে পারে। সাধারণ মানুষ এদের সমুদ্রের ভয়ঙ্কর রাক্ষস নামে চেনে, যা এতটা বড় এবং বিশাল যে আপনি এটা কল্পনা করতে পারবেন না। তো স্বাগতম আপনাকে বর্তমানের একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন সমুদ্রের কিছু ভয়ঙ্কর জানোয়ার, যার সম্পর্কে আপনি আগে কোথাও না শুনেছেন, কোথাও না দেখেছেন। ভিডিওর প্রথমে রয়েছে লেভিয়েথান। এটি সামুদ্রিক সবচেয়ে বড় জানোয়ার। জানা যায় এটি 40 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। আপনারা এটিকে কোনো মুভি বা কোনো বইতে পড়ে থাকবেন। কেউ কেউ মনে করে এটা সামুদ্রিক জানোয়ার, আবার কেউ কেউ মনে করে এটা শয়তানের আরেক রূপ। কিছু মানুষ এটাও ভাবে যে এটার মধ্যে প্রাকৃতিক শক্তি আছে। যারা এটি বিশ্বাস করে না তারা মনে করে মানুষকে ভয় দেখানোর জন্য এটা একটি কাল্পনিক জিনিস মাত্র। দ্য জিগেন্টিক অক্টোপাস। এই সামুদ্রিক রাক্ষস সমুদ্রের যে কোনো জাহাজকে ডুবিয়ে ফেলায় বিখ্যাত বলে জানা যায়। এর সাইজ 20 ফিট হতে পারে বলে জানা যায়। এমন তো অনেক ঘটনা শুনেছি, কিন্তু এটা পৃথিবীতে আছে বলে কোনো প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু অনেক মানুষ বিশ্বাস করে যে এটা আমাদের পৃথিবীতে আগে বসবাস করত, কিন্তু কিছু বছর আগে এটা পৃথিবী থেকে বিলুপ্তি হয়ে যায়, যার ধ্বংসাবশেষ সমুদ্রের কিনারে এখনও পাওয়া যায়, যা থেকে এটা বোঝা যায় যে এমন কোনো প্রাণী আগে ছিল। দ্য ব্লুপ। এই মনস্টারকে নিয়ে দুটি থিওরি রয়েছে। একটি হচ্ছে সামুদ্রিক রাক্ষস, আর দ্বিতীয় থিওরি অনুসারে এটি একটি আওয়াজ যা আটলান্টিক মহাসাগরে বরফ ভাঙার ফলে সৃষ্টি হয়। ন্যাশনাল অর্গানিস্টিকের মতে এই মনস্টারটি আসলে এই পৃথিবীতে বাস করে। তাদের মতে এটি খুবই বড় জানোয়ার, আর এটি সমুদ্রের নিচে বাস করে। আর পৃথিবীতে এখনও কয়েক ট্রিলিয়ন জীবজন্তু আছে যা মানুষের জানা নেই, আর সেই অনুসারে এই মনস্টারটির পৃথিবীতে থাকার নিশ্চয়তা রয়েছে। জর্মুনগেন্ডার। পুরাণ অনুসারে সমুদ্রে এই প্রাণীটি অনেকবার দেখা গেছে, আর এটা উল্লেখ আছে যে তার শরীরে যখন নিজে কামড় দেয় তখন তার শক্তি অনেক গুণে বৃদ্ধি পায়। আর এর কোনো প্রাকৃতিক শক্তি নেই, কিন্তু এর রক্তে এক ধরনের বিষ রয়েছে যা অনেক ভয়ানক, আর এটিকে অনেকে কাল্পনিক ঘটনা বলেও মনে করে। আর কেউ কেউ বলেছে এটাকে তারা নিজের চোখে দেখেছে। ডুবে যাওয়া জাহাজ থেকে বেঁচে ফেরা মানুষগুলো বলেছে আমাদের এই জানোয়ারটি আক্রমণ করেছে। ডেকোসর্স। এটি ডাইনোসরের যুগে সমুদ্রের ভিতরে সবচেয়ে ভয়ানক শিকারী ছিল। এর ধ্বংসাবশেষ জার্মানিতে পাওয়া গিয়েছিল এবং এর দেহ ছিল তিমি মাছ আর বড় কুমিরের মতো দেখতে। অনেক বছর আগে বিজ্ঞানীরা এর দেহ থেকে জীবাশ্ম খুঁজে পেয়েছিল, যার মধ্যে ইংল্যান্ড, রাশিয়া ও আর্জেন্টিনা রয়েছে। এই প্রাণীটি তার দাঁতের জন্য সেই যুগে সবচেয়ে ভয়ঙ্কর এবং বড় প্রাণী বলে বিবেচিত ছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই চাপ দিবেন, আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।